Grupo Boss. Hi guys, welcome to Artist Vlogs. আর সরি গাইস, এতদিন কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, দ্যাটস ওয়াই আজকে ভিডিওটা করা হইতাছে। আর আজকে যাব আমি কুমিল্লা। ওয়েলকাম টু কুমিল্লা। এখন আমি আপনাদের কিছু ন্যাচারের শট দেখাবো। ন্যাচারের শটগুলো দেখুন, তারপর আবার দেখা হচ্ছে। বাই। এভরিওয়ান, আমাদের নেচারের শট নেওয়া শেষ। আমি এখন বাসায় যাব, ফ্রেশ হব, তারপর আবার বের হবো। ওয়েলকাম ব্যাক এভরিওয়ান অ্যান্ড সরি, কালকে আমি অনেক টায়ার্ড ছিলাম, তার জন্য আর ব্লগ করতে পারি নাই। লং জার্নি করার পর অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এখন নেক্সট ডে আমরা ব্যাক করছি। After 4 hours long journey for sunset reached at home. আমরা একটু বাইরে যাব, তারপর দেখা শুরু। ওরে সবাই কিস করে ডিম মারো। দাঁড়াও ডিম মারতে দাও, দাঁড়াও ডিম মারো। আমার ব্লগটি ছিল এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।